শুভ সকাল বন্ধুরা। আজ 19শে জুন বুধবার। আজকের গুরুত্বপূর্ণ সংবাদগুলো হলো, রাজ্যের মধ্যে হাহাকার অবস্থা দেখা যাচ্ছে, বন্যায় আক্রান্ত বিভিন্ন অঞ্চল, ভারী বৃষ্টিপাত, এখনও থামছে না বৃষ্টি, অনবরত গতিতে বৃষ্টি, ঝড় তুফান, রাজ্যের মধ্যে এক ভয়ঙ্কর অবস্থার সূচনা, লোকজনের বাড়ি ঘরে জলে ডুবে যাচ্ছে। গত কয়েকদিন যাবৎ অনবরত বৃষ্টি হওয়ার জন্য করিমগঞ্জ ও হাইলাকান্দির বিভিন্ন অঞ্চলে বন্যার আশঙ্কা দেখা যাচ্ছে। বন্যায় আক্রান্ত অসহায় লোকজন ঘর থেকে বের হওয়া দায়। অতি বৃষ্টিপাতের ফলে রাস্তাঘাট ডুবিয়ে যাচ্ছে। অনবরত বৃষ্টি হওয়ার জন্য করিমগঞ্জ ও হাইলাকান্দি সহ স্কুল কলেজ বন্ধ। তাছাড়া বিভিন্ন অফিস আদালতও বন্ধ হওয়ার আশঙ্কা। করিমগঞ্জে আবারও বাঁধ ভেঙেছে লঙ্গাই নদীর। গত কয়েকদিন যাবৎ বৃষ্টিপাতের ফলে হাইলাকান্দি, কাটাখাল নদী ও অন্যান্য নদীর মধ্যে জল বাড়ছে দ্রুত গতিতে। আবারও ভয়াবহ বন্যার আশঙ্কা দেখা যাচ্ছে বরাকে। তাই আপনারা সতর্কতা অবলম্বন করবেন এবং নিরাপত্তা জায়গায় গিয়ে আশ্রয় নেবেন। আজকের সংবাদ এতটুকু পর্যন্ত। এখনকার মতে বিদায় নিচ্ছি।